কালকে রাইতে না আমি একটা রোমান্টিক স্বপ্ন দেখছি তুমি আইতে এত দেরি করলা কেন ভালোবাসাকে অপরাধ বাবা নিচু বংশের কারণে আর কি মানুষ না আচ্ছা ঠিক আছে যা শোন বড় বড় মাছ পাইলে আমার কাছে বিক্রি করিস কামি তোমার এটা আচ্ছা দেবো না আচ্ছা ঠিক আছে যা কি রে শুলি কই গেছিলি তুই আমি ফুল তুলতে গিয়েছিলাম অনেকগুলো ফুল তুলছি এই যে দেখো শোন আমি আজকে মাছ বেচে 500 টাকা পাইছি আজকে না তোমার সাথে দেখছি আমি না তোমার হাত ধরে বসে আছি হাত ধরো সত্যি সত্যি তোমার হাতটা তো অনেক সুন্দর তোমার শাড়িটা অনেক সুন্দর খুব সুন্দর মানাচ্ছে তোমার আমার বড় ভাই আছে না আমার মেলা আদর করে কালকে 500 টাকার মাছ বেছে সবগুলা টাকা দিয়ে আমার এই কাপড়টা কিনে দিছে আজকে তোমার লগে ঘুরতে আমো এই জন্য আজকে প্রথম এই কাপড়টা পরছি মাছ বেছে মানে তোমরা কি মাঝি হ্যাঁ আমরা তো মাঝি তোমার জন্য আমি এটা ফুলের মালা যাচ্ছি মালাটা তুমি হাতে পড়লা কেন তুমি গলায় পরো তোমার এই মেলা সুন্দর দেখা যাবো আরে পাগলি এই মালা হাতেই ভালো মানা তুমি এত কষ্ট করে মালা গাচ্ছ কেন মালা গাঁথো বা নাই গাঁথো আমি তো তোর ভালোবাসি বিয়ে আমি তোমার এই করবো সত্যি সত্যি তুমি সত্যি আমার বিয়ে করবা মন খারাপ করলাম মনে হয় আমার না ভয় করতেছে তোমরা যে বড় লোক মানুষ আমরা তো মাঝি শিউলি তুই আমার প্রেম না দিয়ে অপমান করছস এখন আবার এই জীবনের লোকে ফষ্টি নষ্টি করতেছস আমি তোরে দেখে নিমু এমন পেস লাগামু তখন তুই বুঝবি যদি আমাদের বিয়ে না হয় আমার খুব ভয় করতেছে মাঝি তাতে কি হয়েছে আমি তো তোমার মাঝি নাকি তাদেরকে ভালোবাসি না আমি তোমাদের ভালোবাসি তোমার আমি আমার জীবনের চেয়ে অনেক বেশি ভালোবাসি আমি তোমাকে বিয়ে করবো জীবন জীবন না ছেলে নিয়ে খুব বিপদ আছি সামনে বিয়ে পরীক্ষা লেখাপড়া করবো খালি আড্ডা মারতে যা হ্যাঁ বাবা
তুমি একা কি বলতাছো এগুলা কেউ নাই এখানে কি বলতাছি মানে সামনে তোর পরীক্ষা তোর লেখাপড়ার বাদে তুই কই ঘুরস তোর হাতে কি এগে মালা কে মানে মালা মানে বাবা কলেজ মানে হাড়ুর খেলা ছিল তো সেখানে পুরস্কার হিসেবে পাইছি ও পুরস্কার জি ঠিক আছে খেলাধুলা খুব ভালো কিন্তু এমন খেলাধুলা করিস না যাতে তোর হাত পা ভেঙে যায় দেরি করলা কেন আমি কোন থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি তোমার তো কোনো সমস্যা নাই মন চলে আসতে পারো আমার বাবা আছে লেখাপড়া আছে সব কিছু ম্যানেজ করতে পারবে আসতে হবে চাচা ও চাচা চাচা আরে সাইফুল কে লাগাইছো চাচা আপনার গুলো জীবন ওই মাঝি রাজীব আছে না হ্যাঁ রাজীবের বোন শিউলির সাথে প্রেম করতেছে অনেক ফষ্টি লষ্টি করতেছে শুনলাম ওরা নাকি বিয়েও করব আমার ছেলে ওই মাঝির বোনের সঙ্গে প্রেম করে তুই কি চোখে দেখছস হ্যাঁ চাচা আমি নিজ চোখে দেখে আইছি তোর কথা যদি সত্যি হয় তাহলে জীবনের একদিন আমার একদিন মানে ব্যাপারটা দেখেন আমি যে গেলাম জীবন এত খারাপ হয়ে গেছে আজকে জীবন আহক জীবনের একদিন আমার একদিন তার পেটে ভাত জোটে না আর সেই তারই বোনকে তুই ভালোবাসস তোর লজ্জা করে না ভালোবাসাকে অপরাধ বাবা নিচু বংশের কারণে আর কি মানুষ না তুই শিউলিকে ভুলে থাক তুই শিউলিকে না ভুলে তুই তুই আমার মরা মুখ দেখবি না বাবা না তুমি একথা বলো না বাবা তুমি আমার জন্মদাতা পিতা মা মারা বলে তুমি আমাকে বাবা মায়া আর দাদু দিয়ে মানুষ করেছো আমি তোমার মারাম দিতে না প্রয়োজন আমি শিউলিকে ভুলে যাবো বাবা থেকে দাবি করতাম বাবা উঠ বাবা তুই একটি মাত্র ছিল আমার আমি যা কিছু করেছি তোর জন্য করেছি তোকে তোকে শিবিকে ভরে যেতে হবে প্রয়োজনে প্রয়োজনে তোর মামার বাসা ঢাকাতে তুই থাকে লেখাপড়া করবি চাকরি নিবি তারপর তুই বাড়িতে ফিরবি তাই হবো বাবা তুমি কথা দে বাবা তাই হবো বাবা তুমি যা বলবো তাই হবো তাই হবো বাবা বাবা তোর জন্য এসব করেছি তোর জন্য এসব করেছি আমি আজকে ঢাকা চলে যাবো মামাকে ফোন দিয়ে বলে দাও চল বাবা তাহলে তাড়াতাড়ি যা আচ্ছা আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম যা ফোন টুন দেশ বাবা আচ্ছা বাবা Thank you.
আমি রাস্তাতে যেতেছি দেখলাম